আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি সাগর আহমেদ, ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন কাজ শেয়ার করছি, সেটা হচ্ছে আমি কোর কাটা মেশিন দিয়ে কিছু ছিদ্র করব। সেই ছিদ্র আপনাদের মাঝে শেয়ার করব, কারণ হচ্ছে আমাদের যাবতীয় কাজ মেশিন দ্বারা করা হয়। তো আমরা কিভাবে কি কাজ করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি স্যানিটারি মিস্ত্রি, আগেই বলে দিচ্ছি আমি স্যানিটারি মিস্ত্রি সাগর আহমেদ। তো অবশ্যই আপনারা কাজটা দেখতে থাকুন যে আমি স্যানিটারি ফুটা কিভাবে করছি, মানে প্যান কমোড, যাবতীয় মানে প্যান কমোডের যেসব ছিদ্র করা লাগে সেই সব ছিদ্র আমি কিভাবে করছি। তো আপনারা দেখতে থাকুন কোন মেশিন দ্বারা করছি, কোন মেশিন দিয়ে আমরা ছিদ্র করছি, আপনারা সব দেখতে থাকুন সমস্ত কিছু। তো চলেন, লেটস গো। কেমন? তো এই যে আমাদের মেশিন, আমাদের কোর কাটিং মেশিন, এই মেশিন দ্বারা আমরা ছিদ্র করব। তো দেখতে থাকুন আমরা কিভাবে ছিদ্র করি। তো মেশিনের দুইটা দেখতে তো পাচ্ছেন, তারও আছে পাইপও আছে। তো অবশ্যই পাইপটা লাগছে, কারণ হচ্ছে মেশিনে পানি দিয়ে ছিদ্র করতে হচ্ছে। তো এই যে আমাদের মেশিনটা ভালোভাবে দেখে নেন আমরা কিভাবে কোন মেশিন দিয়ে ছিদ্র করি। এই যে মেশিনের নাম, তো অবশ্যই ভালোভাবে দেখে নেন। তো মেশিন যারা কিনবেন তো অবশ্যই এই মেশিনটা কিনেন, এই মেশিনটা খুব ভালো। তো আমরা হচ্ছে পানিও নিয়েছি, ঠিক আছে? তো পানি নিয়েছি, পানিটাকে দিতে হবে এর ভিতরে। তো কীভাবে আমরা ফুটা করি আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আমার কাজটা যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার সাথে যোগাযোগ করবেন। আমি সাগর আহমেদ, ওরফে সাগর মিস্ত্রি। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার অথবা আমার যোগাযোগের ঠিকানা সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, কিভাবে ছিদ্র করছে আপনাদের মাঝে শেয়ার করা যাক। তো ছিদ্র করার আগে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মেশিনটাকে সুন্দর করে বাথরুম অনুযায়ী, বাথরুমের মাপ অনুযায়ী সেটিং করতে হবে মেশিনটাকে। মেশিনটা সেটিং না করলে পারে মাপ 19-20 হলে পারে সমস্যা। তো আমাদের মাপ অনুযায়ী সেটিং করতে হবে। তো দেখতে তো পারছেন আমি মেশিনটাকে নিয়ে নিলাম। মেশিনটা নিয়ে আমি আমার মতো করে আমি সেট করে নিচ্ছি। তো অবশ্যই সেট করে নেবেন, কারণ হচ্ছে মাপ যদি 19-20 হয় তাহলে তো বাথরুমের কাজটা 19-20 হয়ে যাবে, ঠিক আছে? তো বাথরুমের সুন্দর করে বাথরুমের হচ্ছে মাপজোখগুলো ঠিক রাখতে হবে, কারণ হচ্ছে মাপটাই মেন জিনিস, মানে টেপের মাপটাই মেন জিনিস। তো দেখতেই তো পারছেন আমি হচ্ছে পানি দিয়ে নিচ্ছি, আগে মেশিনের সাথে পানি দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পানিটাই মেশিনের জীবন। পানি যদি না যায় তাহলে মেশিন অবশ্য আটকিয়ে যাবে, মেশিন চলবে না। তো অবশ্যই পানিটা দেখবেন যেন পানিটা যায় আর ভালোভাবে যেন পানিটা পাস হয়। তো অবশ্যই পানিটা দেখে নিতে হবে, কারণ হচ্ছে পানিটাই মেশিনের জীবন, আবারও বলছি। তো আপনারা সুন্দর করে পাইপটাকে লাগিয়ে নেবেন। পাইপ লাগানো হয়ে গেলে পারে আপনারা কি করবেন, টেপ দিয়ে সুন্দর করে চারি সাইডের মাপটা দিয়ে নেবেন। আবারও বলছি, বাথরুমের মাপই হচ্ছে মেন জিনিস। তো অবশ্যই মাপটা সুন্দর করে দিয়ে নেবেন। আমি এই বাথরুমে প্যান দেব, ওই জন্য প্যানের আমার বাথরুম অনুযায়ী আমি মাপ করে নিচ্ছি। দেখতেই তো পারছেন আমি কিভাবে মাপ করে নিচ্ছি। তো ওই জন্য আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে বাথরুমে যাবতীয় কাজের জন্য বাথরুমের মাপটাই আগে। তো ওই জন্য আমি বাথরুমের মাপটা সুন্দর করে নিচ্ছি, যতক্ষণ না হয়। আমার মেশিনটাও অনেক ভারী, তো ওই জন্য সরিয়ে নড়িয়ে আমি সুন্দর করে মাপ করে নিচ্ছি, কারণ মাপটা, আবারও বলছি, মাপটাই মেন জিনিস, ঠিক আছে? তো অবশ্যই মাপটাকে সঠিক করে রাখবেন। তো মাপটা করা হয়ে গেলে দেখতে তো পারছেন আমি মাপটা কমপ্লিট আমার। তো আবারও দেখে নিচ্ছি, আমি বারবার করে দেখে নিচ্ছি, কারণ হচ্ছে মাপটাই মেন জিনিস। তো আমার হচ্ছে মাপ যোগ কমপ্লিট। তো আমি এখন মেশিন চালাবো। তো মেশিন চালানোর সময়ে আমি হচ্ছে মানে পানিটা নিচ পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা আমি এটা একটু দেখে নেব। তো ওই জন্য আমি মেশিনটাকে দেখে নিচ্ছি যে পানিটা পৌঁছাচ্ছে কিনা।
ওকে তো গাইস দেখতেই তো পারলেন আমি কিভাবে ছিদ্র করলাম, কিভাবে মানে 4 ইঞ্চি ছিদ্র করলাম। মানে আমরা হচ্ছে পাইপ সেট করব, ঠিক আছে। ওই ওখানে পাইপ সেট করলে পারে একবারে পাইপ ফিটিংস হয়ে যায়, মানে পাইপের ছিদ্র মাপ অনুযায়ী ফুটা হয়ে যায়, ঠিক আছে। তো ওই জন্য আমরা এই মেশিন দ্বারা কাজ করছি, আর নিচে চটে না ফাটে না, ঠিক আছে। রাজমিস্ত্রি কোনো কাজ করা লাগে না, তো আমরা মেশিন দ্বারা কাজ করি। তো অবশ্যই আমাদের কাজটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সাগর আহমেদ, আবারও বলছি আমি সাগর আহমেদ। তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের কাজও সুন্দর করার চেষ্টা করব। অবশ্যই মেশিন দ্বারা কাজ করার চেষ্টা করব। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আর আমার কাজটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।